সুপ্রভাত। হ্যালো, গুড মর্নিং এভরিওয়ান। সুপ্রভাত সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি। আকাশে কীরকম কালো মেঘ উঠেছে একটু দেখাই আপনাদের। একদম কালো ঝিম অন্ধকার হয়ে গেছে পুরো। এই কদিন ধরে বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড বৃষ্টি 2-3 দিন। তারপরে আজকে ভেবেছিলাম যে একটু আকাশটা পরিষ্কার হবে, কিন্তু না, আকাশ পুরো ঝেঁপে অন্ধকার হয়ে আসছে, পুরো একদম কালো মেঘ উঠেছে, পুরো একদম ছেয়ে গেছে, পুরো একদম অন্ধকার, একদম অন্ধকার হয়ে গেছে। চলুন এখন রান্নার দিকে যাওয়া যাক। আজকে একটু শাক রান্না করব। লোটে শাক নিয়ে এসেছিল মধু, সেই লোটে শাকটাই রান্না করব। আর আপনাদেরকে তো সবসময় বলি যে তাইওয়ানে বেশ টাটকা সবজি খুব ভালো পাওয়া যায়। আমরা যেমন গ্রামে থেকেছি, গ্রামে যেরকম টাটকা শাকসবজি পেতাম, এখানেও সেরকম বেশ ভালোই টাটকা শাকসবজি পাওয়া যায়, একদম ফ্রেশ, বেশ খুব ভালো খেতে, টেস্টও খুব ভালো। লোটে শাক নিয়ে এসেছিলো, তো সেই লোটে শাক আমি সুন্দর করে কেটে নিয়েছি, ধুয়ে টুয়ে সব রেখেছি। আর একটু মশলা টশলা করে নেব, দিয়ে শাকটা রান্না করব। আর আপনাদের একটু তাইওয়ানের ব্যাপারে কিছু বলি। দেশে তো এখন পরিস্থিতি খুব, মানে দেশে বলতে আমাদের রাজ্যে বিশেষ করে, যেখানে এখনও জুনিয়র ডাক্তাররা এখনও তারা প্রতিবাদ করছে, ধর্ণা মঞ্চে বসে রয়েছে, তারা আন্দোলন করছে, সাধারণ মানুষও তাদের সাথে রয়েছে। কারণ একটা মেয়ের উপর অন্যায় করা হলে সেটা, যেমন আমরা ইতিহাস দেখেছি, ইতিহাসে যেমনটা ঘটেছে সেই রকম দিনের পর দিন যদি মেয়েদের প্রতি অন্যায় করা হয়, একদিন এই সমাজেও একটা বিরাট প্রভাব পড়বে, এবং যেটা সবার জন্য খুবই ক্ষতিকারক। তো নারীদের অসম্মান করা হলে, নারীদের গায়ে হাত দেওয়া হলে, নারীদের প্রতি অবিচার করা হলে তার ফল যে কতটা ভয়ঙ্কর হতে পারে সেটা আমরা রামায়ণেও দেখেছি, মহাভারতেও দেখেছি। আর কলিযুগেও সেরকম অবস্থা দিনের পর দিন হতে চলেছে। মেয়েদের উপর যেভাবে অন্যায় করা হচ্ছে, যেভাবে অত্যাচার করা হচ্ছে, মেয়েদের অসম্মান করা হচ্ছে, সেইভাবে চলতে থাকলে তা এমন একটা সময় আসবে যখন এই সমাজটাকেও শোধরানোর একটা পরিস্থিতি তৈরি হবে। এবং সমাজ তো আর একদিনে পরিবর্তন হয় না। দিনের পর দিন মানুষ যখনই কোনো অন্যায় দেখে, কিছু মানুষ সেটাকে, সেই অন্যায়কে সমর্থন করে, কিছু সুবিধাবাদী সুবিধাভোগী মানুষ। আর যারা সৎ ভালো মানুষ, যারা ন্যায়ের প্রতি, তারা যারা সম্মান করে মেয়েদেরকে, তারা সবসময় অন্যায়ের প্রতিবাদ করে এবং নারীদের সম্মান দিতে জানে বলে আজ সেই সমস্ত ডাক্তারেরা ধর্ণা মঞ্চে বসেছে, সাধারণ মানুষরা তাদের পাশে গিয়ে দাঁড়িয়ে রয়েছে। তো দেশে যেহেতু, শুধু দেশে না, সারা পৃথিবী থেকে যেখানে যেখানে আমাদের ভারতীয়রা রয়েছে সবাই প্রতিবাদ করছে, প্রত্যেকে নিজের জায়গা থেকে প্রতিবাদ করছে। তাইওয়ানে যে সমস্ত ভারতীয়রা আমরা রয়েছি, এখানে অনেক ভারতীয়রা মিলে, সবাই মিলে একটা প্রতিবাদ করার চেষ্টা করেছে, যাতে করে অন্তত শাসন ব্যবস্থাটাকে একটু হলেও টলানো যায়, যাতে করে তাদের কাছে বুঝিয়ে দেওয়া যায় যে অন্যায়কে কখনোই প্রশ্রয় দেওয়া যায় না। অন্যায় যেটা, সেটা অন্যায়, তাকে কখনো মেনে নেওয়া যায় না। অন্যায়ের সবসময় প্রতিবাদ করতে হবে এবং অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে, এবং যার প্রতি অন্যায় হয়েছে সে যাতে ন্যায় বিচার পায় সেই ব্যবস্থাটাও সরকার প্রশাসনকে নিতে হবে। এটা, আর তার জন্যই এত মানুষ ওই ডাক্তারদের পাশে এসে দাঁড়িয়ে রয়েছে, আর তাদেরকে সমর্থন করছে, তাদেরকে যেমনভাবে যেভাবে খুশি খাবার দিয়ে পাশে থেকে হেল্প করার চেষ্টা করছে। তাইওয়ানেও মেয়েদের, যেটা আমি দেখছিলাম যে তাইওয়ানে মেয়েদের ঠিক কতটা সেফটি, তবে আমরা প্রথম থেকেই যখন এসেছি 2023 সালে, তখন দেখেছি, মানে আজ 2 বছর হতে চললো, মেয়েদের একটা খারাপ নজরে দেখা তো দূর, মেয়েদের দিকে সেভাবে কেউ ঘুরেও তাকায় না, যে যার কাজে সে তার চলছে, যে হ্যাঁ ওই মেয়েটা যাচ্ছে, ওকে দেখতে খুব সুন্দর লাগছে, সেই নজরে যে দেখবে সেই মানসিকতাটাই নেই। আমরা একটা রাজধানীতে থাকি, তারপরেও যে যার মানুষ সে তার কাজে ব্যস্ত। কোনো মেয়ের দিকে যে কেউ একটা সুন্দর, বা যে ওই মেয়েটা খুব সুন্দর লাগছে বা ওই মেয়েটা খুব হট লাগছে, এই এই সাউন্ডগুলোও কারো কাছ থেকে আসে না, যে সাউন্ডটা আমরা রাস্তাঘাটে প্রতিনিয়ত ইন্ডিয়াতে থাকার সময় পেয়েছি, সেই সাউন্ডটা এখানে কোনো দিনই কোনো মানুষই করে না। এমনকি যে মেয়েরা এখানে যে ধরনের পোশাক আশাক পরে, ওই পোশাক আশাক এখনও ইন্ডিয়াতে, ইন্ডিয়া, আমরা যতই নিজেদেরকে যতই মডার্ন বা যতই স্বাধীন মনে করি না কেন, আমরা সেই ধরনের ওদের মতো এতটাও
পোশাক আশাক পরে সবাই বেরোতে পারি না, দু একজন আছে হয়তো পরে, কিন্তু সবাই বেরোতে পারি না, কারণ আমাদের একটু মানে পড়তে গেলে মনে হয় যেন সেই একটা বাধা আসে। ফলে আমরা, কারণ না প্রত্যেকটা জায়গার উপরে তার সেই জায়গার পোশাক আশাক, খাদ্যাভ্যাস সব কিছু নির্ভর করে। ফলে আমরা ইন্ডিয়াতে যেভাবে বড় হয়েছি, যেভাবে মানুষ হয়েছি, সেই পোশাক আশাক পরে সব জায়গায় আমরা মানে এখানকার মতো পোশাক আশাক পরে ওই জায়গায় ঘুরে বেড়াতে পারবো না। অথচ এখানে এরা নিশ্চিন্তে নির্দ্বিধায় ঘুরে বেড়াচ্ছে, কারণ এখানে এই ধরনের পোশাক আশাক তারা পরে অভ্যস্ত, এরা এই পোশাকে দেখতেই অভ্যস্ত। বরং আমরা যদি ইন্ডিয়ান কুর্তি বা চুড়িদার এই সমস্ত কিছু পরি, ওরা বরং আমাদের দিকে দেখে এবং ওদের খুব ভালো লাগে এবং সামনে এসে বলে, অনেক অনেক বয়স্ক আন্টিও বলেছে, ইউ আর লুকিং সো গর্জাস, আর ইউ আর লুকিং সো নাইস। তো এই যে কথাগুলো শুনতে খুব ভালো লাগে যে তোমরা কোথা থেকে এসছো। আমরা তখন বলি যে ইন্ডিয়ান, তো ওরা পোশাক দেখলে বুঝতে পেরে যায় যে ইয়েস ইয়েস, হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়ান মানুষরা এই ধরনের পোশাক আশাক পরে, খুব ভালো লাগে ইন্ডিয়ান কালচার, এরকম বলে। যে বয়স্ক অনেক মানুষই বলেছে, আবার অনেক ইয়াং মেয়েও বলেছে। এমনকি আমরা যে হসপিটালে ডাক্তার দেখাতে যাই, সেখানেও মহিলা যে ডাক্তাররা রয়েছে বা নার্সরা রয়েছে, তারাও আমাকে বহুবার বলেছে যে ইন্ডিয়ান পোশাক আশাক, ইন্ডিয়ান যে সিঁদুর পরে মেয়েরা, ওইটা ওদের নাকি খুব ভালো লাগে। তো এখানেও অনেক মানুষ তো বৌদ্ধ ধর্ম মেনে চলে, ফলে বৌদ্ধ ধর্মের অনেক নিয়মই আমাদের দেশের কিছু নিয়মের সঙ্গে মিল রয়েছে, ফলে ওদের ভালো লাগে ইন্ডিয়ান কালচার। তো এখানে মেয়েদের যে নিরাপত্তাটা অনেকটাই বেশি, মানে এখানে যদি মানে সরকারি হিসেব দেখা যায় বা সরকারি নিয়ম দেখা যায়, অনেকটাই স্ট্রিক্ট, যে মেয়েদের প্রতি কোনো খারাপ ব্যবহার করবে, খারাপ কথা বলবে, কুমন্তব্য করবে, বা মেয়েদেরকে কেউ গায়ে হাত দেবে, বা রাস্তাঘাটে বাসে ঘাটে গেলে আমরা যেমন কি কলকাতায় বা ইন্ডিয়ার মধ্যে যে কোনো জায়গায় বাসে ট্রেনে যখন যাই বা অটোতে যাই, কেউ একটা হাত এমনভাবে টাচ করবে যেটা খুবই খারাপ, যেটা একটা অস্বস্তি ফিল হবে, কিন্তু এখানে কেউ ওরকম করবে না, কেউ না। ইন্ডিয়াতে আমি বহুবার এরকম খারাপ পরিস্থিতির সম্মুখীন হয়েছি, যেখানে অনেক মানুষ বাজেভাবে মানুষকে, মেয়েদের দেখলেই, মেয়েরা সিটে বসলে বা বাসে দাঁড়ালে বা ট্রেনে বাসে যখন যাতায়াত করলে বাজেভাবে ছোঁয়ার চেষ্টা করে, কিন্তু এটা এখানে কোনোভাবেই কোথাও আপনারা দেখতে পাবেন না। আর এখানে মেয়েদের এতটাই এরা সম্মান করে যে হয়তো কোনো মেয়ে উঠেছে, কোনো ছেলে যদি বসে থাকে, অনেক সময় তারা সিট ছেড়ে দেয়। বা আর কোনো প্রেগনেন্ট মহিলা বা বয়স্ক মহিলা, তাদের জন্য তো প্রায়োরিটি সিট রয়েছে, এবং যদি সিট খালিও না থাকে, তখন ওরা নিজেদের সিট ছেড়ে দেয়, সে ইয়াং মেয়ে হোক বা ইয়াং ছেলে হোক বা বয়স্ক মানুষ হোক, প্রত্যেকেই ছেড়ে দেবে তাদের নিজস্ব সিট। যেখানে আমাদের দেশের মানুষরা কেউ ছাড়তেই চায় না কোনো সিট, যে আমরা সিট কেন ছাড়বো, আমরা আগে থেকে বসেছি, কিন্তু এখানে সাথে সাথে সিট ছেড়ে দেবে এবং বসবেই না। যখনই দেখছে, মানে যখনই কেউ বাসে উঠছে, যে কোনো বয়স্ক মহিলা বা কোনো প্রেগনেন্ট মহিলা বা কোনো বাচ্চা নিয়ে কেউ উঠেছে, সাথে সাথে সাথেই ওরা সিট ছেড়ে দেবে। এই রকম, যে দেখছে সিট খালি নেই, সাথে সাথে ছেড়ে দেবে। মানে এই রকম এখানকার মানুষরা এতটাই মানে ভদ্র, ভালো, এতটাই মেয়েদেরকে সম্মান করে, বয়স্ক মানুষদের সম্মান করে, প্রতিটা মানুষকে সম্মান করে এরা। আর এখানকার মেয়েদের প্রতি যে সম্মানটা আমি দেখেছি, যে মেয়েদেরকে কেউ এভাবে বাজেভাবে কেউ টাচও করে না, কেউ বাজে মন্তব্য করে না, কোনো পোশাক নিয়েও কেউ কোনো কথা বলে না। আর কিছু নিয়ম আমি এখানে যেটা পড়লাম, যেটা জানলাম, যে কেউ যদি কোনো সোলো ট্রাভেলার বা একা কেউ যদি কোনো মেয়ে যদি একা কোথাও ভ্রমণ করে, তার জন্য কিছু কিছু নিয়ম, যেটা সব দেশের ক্ষেত্রেই রয়েছে। তো এখানে যেটা দেখেছি যে সেফটির দিক থেকে এই দেশটা 33তম। তো সেখান থেকে মানে ভাবাই যায় যে কতটা উন্নত, কতটা স্ট্রিক্ট এখানকার নিয়মকানুন। এখানকার মানুষরা জানে যে কতটা মানে অন্যায় করলে বা কিছু করলে কতটা পরিমাণ শাস্তি পেতে হবে। এবং সিসিটিভি ক্যামেরা তো মানে চিন্তা করা যায় না, প্রত্যেকটা বাসে কতগুলো করে যে সিসিটিভি ক্যামেরা আছে চিন্তার বাইরে। এই দেশটাতে আমি এসে দেখলাম প্রথম, মানে আমি তো আর অন্য কোনো দেশে সেভাবে যাইনি, বাংলাদেশের কথা তো ছেড়েই দিন, বাংলাদেশে তো গিয়েছিলাম, ওখানের কথা ছেড়েই দিন। তো আমাদের দেশ এতটা উন্নত, অনেকটাই উন্নত, তারপরেও যে পরিমাণ নোংরামি, মানে নোংরা মানসিকতা মানুষজনরা চারিদিকে ঘুরে বেড়ায়, তো সেখানে মানে সিসিটিভি ক্যামেরা মানে দু একটা জায়গায় রাস্তাঘাটে এই সমস্ত জায়গায় লাগানো রয়েছে, কিন্তু এখানে প্রত্যেকটা বাসে কতগুলো করে যে সিসিটিভি ক্যামেরা রয়েছে, এবং যে বাসের ড্রাইভার তার কাছে মনিটর হচ্ছে প্রত্যেকটা বাসে। এখানে তো বাসের যে সিস্টেমটা, ওঠার সিস্টেমটা, গেটটা যখন খুলবে, সেটা যেমন আমাদের মেট্রোতে ঠিক যেভাবে গেট খোলে একদম অটোমেটিক, ঠিক এভাবে সুইচ আছে, তার মানে তার দরজাটা খুলবে।
তার আগে দরজা খুলবে না, মানে প্রত্যেকটা স্ট্যান্ডে এসে এসেই তার দরজা খুলবে। এবং দরজা অটোমেটিক তার ড্রাইভারের কাছে তার লক রয়েছে, সেটা তো অটোমেটিক দরজা লেগে যাবে। বিকেলের পর থেকে, সন্ধ্যের পর থেকে তো খালিই বাস যায়, 2-1জন মানুষ থাকে অনেক সময়, অনেক বাস, প্রচুর বাস তো এখানকার বাস সার্ভিস খুব ভালো। তো পুরো বাস খালি, তারপরেও কিন্তু ওই যে মাঝ রাস্তায় দাঁড়িয়ে যাবো আসুন আসুন আসুন, ওই জিনিসটা নেই। খালি বাস থাকার পরেও কোনো রকম মেয়েদের সাথে কোনো রকম অসভ্যতামি হয় না, কেননা এখানকার বাসে তো কোনো কন্ডাক্টর নেই, শুধু ড্রাইভার রয়েছে। ড্রাইভারের কাছে সুইচ রয়েছে, প্রত্যেকটা স্ট্যান্ডে এলেই সুইচ টিপে দেয়, অটোমেটিক খুলে যায়, আবার সুইচ টিপে দিলে অটোমেটিক দরজা লেগে যাবে। তো কিন্তু কোনো রকম মেয়েদের সাথে কোনো রকম অসভ্যতামি কেউ করে না। আর আমি নিজেও অনেকবার বাসে একাই যাতায়াত করেছি, আর বাসে পুরো খালি বাসেও আমি একা যাতায়াত করেছি, কোনো বাসে কোনো যাত্রী নেই, কেননা বাস খালি, এমন টাইমে এসছে হয়তো সেই সময় বাস পুরো খালি। তারপরেও কোনো রকম কেউ কোনো একটা বাজে মন্তব্য করেনি কোনো ড্রাইভার, বা কোনো খারাপ কথাও বলেনি। এত সুন্দর বিহেভিয়ার, মানে আমার তো খুবই ভালো লেগেছে। প্রত্যেকটা জায়গায় কিছু খারাপ মানুষ রয়েছে, কিন্তু আমার মানে এতটাও নোংরামি এখানে হয় না। তো আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, শাকটা পেঁয়াজ আদা রসুন দিয়ে একটু ভেজে নিয়েছি, আর কাঁচা লঙ্কা দিয়েছি, আর তার সাথে একটু কাঁকড়া ভাজা করেছি, কাঁকড়াটা একটু পেঁয়াজ লঙ্কা দিয়ে ভেজে নিয়েছি। তো আজকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। টাটা।